হ্যালো ফ্রেন্ডস এন্ড ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আমি জ্যোতি, তোমরা দেখছো জ্যোতিষ ব্লগ। তো দেখতে পাচ্ছো শাড়ি পরে রয়েছি, তার মানে বাপের বাড়ি থেকে চলে আসলাম। তো রবিবারে চলে এসেছি। তো আজকে আবার নতুন করে একটা একদম মজাদার একটা রেসিপি নিয়ে চলে আসলাম। তো আজকে আমি বানাবো পাস্তা। তো পাস্তাটা একদম অন্যরকম করে আজকে বানাবো, তোমাদের সাথে শেয়ার করবো বলেই আজকে একটু অন্যরকম করে ট্রাই করবো। আগে কখনো বানাইনি, ফার্স্ট টাইমই বানাবো। তো দেখো তোমরা কেমন লাগে, ভিডিওটি লাস্ট অবধি দেখো প্লিজ তোমরা, তাহলে আমার খুব ভালো লাগবে। তো আগে যতগুলি রেসিপি দিয়েছি সবগুলো বেশিরভাগ নিরামিষই হয়ে গেছে, তো ননভেজ দেওয়াই হয় না। তো আজকে একটা চটপটা একটা দিব রেসিপি। তো দেখো তোমরা কেমন লাগে, লাস্ট অব্দি দেখতে থাকো। তো আমি সব কিছু রেডি করে নিই, উপরে যেতে হবে। তোমরা তো জানোই আমার কিচেন উপরে ফার্স্ট ফ্লোরে, আমি গ্রাউন্ড ফ্লোরে থাকি। তো আগের ভিডিওতে বলেছিলাম, তো আজকেও বলে দিলাম। তো দেখতে থাকো তোমরা, আমি রেডি করে ডিরেক্টলি তোমাদের সাথে আসবো। recipes আছে ওগুলোকে ওয়ানটা করে
দেরি করেই লাইক করে দিও এন্ড এম রাখি 70k লাইক করে দিও। আই নো তোমরা করতে পারবে এন্ড এই চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। আমার তো খাওয়া দাওয়া হয়ে গেলেও ভাস্তিরকে ছোট্ট করে খাওয়ার ভিডিও তুলেছি। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। অ্যান্ড পাস্তাটা ঘরে একবার ট্রাই করে দেখো, খেতে বেশ ভীষণ ভালো লাগে। আর আজকে তো ভীষণ টেস্টি হয়েছে, খেলাম, ভীষণ ভালো লাগলো। অ্যান্ড যদি ভিডিওটি একটু ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। তোমরা ভিডিওগুলো শুধু দেখে চলে যাও কেন, একটা লাইক করে দিও। লাইক করে তো দিতে পারো, একটা ভিউয়ার্স আসছে বাট কেন লাইক আসছে না, লাইক এত কম কেন, লাইক করে দিও। অ্যান্ড আজকের ভিডিও যদি তুমি ফার্স্ট দেখছো আমার চ্যানেলে, আজকে নতুন এসে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও। অ্যান্ড যদি করে থাকো তাহলে সবাইকে থ্যাংক ইউ। অ্যান্ড আজকের ভিডিও এই অবধি ছিল, তো আজকে এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, বাই বাই।